হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে এই ধরনের নেচার হাউস লোগো ডিজাইন করবেন। তো হাউ টু মেক নেচার হাউস লোগো ডিজাইন উইথ পিক্সেল। তো পিক্সেলের মাধ্যমে কিভাবে এই ধরনের সুন্দর সুন্দর লোগো ডিজাইন করবেন আমি সেই প্রসেসটি পুরো ভিডিওতে দেখাবো। মোবাইল দিয়ে আপনি এই ধরনের সুন্দর সুন্দর অ্যাট্রাকটিভ লোগো ডিজাইন করতে পারবেন। প্রিমিয়াম ক্যাটাগরি এই ধরনের লোগো ডিজাইন করার জন্য আপনার একটি সফটওয়্যারের প্রয়োজন হবে, সেটি হচ্ছে গুগল প্লে স্টোর থেকে পিক্সেলab অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটির কোনো অংশ বুঝতে অসুবিধা হলে আমার ফেসবুক পেজ আকাশ অনলাইন স্কুল, সেখানে নক দেবেন। সেখানে আমি আপনাদের সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমে পিক্সেলab অ্যাপসটি ইনস্টল করার পর আপনারা ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আপনাদের সামনে এরকম আসতে পারে, তারপর হচ্ছে ক্যান্সেলে ক্লিক করে এই লেখাটিকে ডিলিট করে দিতে হবে। তো ডিলিট অপশনে ক্লিক করে এই লেখাটিকে ডিলিট করে দেবেন। যেহেতু আমরা ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছি, এই জন্য 3 ডটে ক্লিক করে ইউটিউবের যে সাইজটা আছে সেই ইমেজ সাইজটা আমরা নিয়ে নিব। এখান থেকে হচ্ছে ইউটিউব থাম্বনেইলই হচ্ছে ইউটিউবের বেস্ট রেশিও, তো এই জন্য আমরা ইউটিউবের যে থাম্বনেইলটা আছে সেই সাইজটা নিয়ে নিলাম। এখন এই যে এই অপশনটিতে ক্লিক করবেন, এখান থেকে শেপে ক্লিক করতে হবে। যেহেতু আমরা যে ডিজাইনটা করলাম, ইন্ট্রোতে আমি যে পিকচারটি দেখাইছিলাম এবং কি থাম্বনেইলে আপনারা যে পিকচারটি দেখছেন সেটাই ডিজাইন করে দেখাবো, নেচার হাউস লোগো ডিজাইন। তো এখন হচ্ছে যে আমাদের ত্রিকোণাকার শেপটি নিতে হবে, কারণ হচ্ছে যে আমাদের ঘরের যে চালা থাকে সেই চালাটা তৈরি করতে হবে। এজন্য এরকম ত্রিকোণাকার শেপটি নিয়ে নেবেন। শেপটি নেওয়ার পর হচ্ছে যে এটাকে কপি করে নেবেন। জাস্ট একবার কপি করে নিচে এটার কালার দিয়ে দিবেন হচ্ছে ব্ল্যাক কালার। কালার অপশনে সিলেক্ট করার পর এখান থেকে এদিকে স্ক্রল করে যাওয়ার পর দেখবেন যে ব্ল্যাক কালার থাকে, সেখান থেকে ব্ল্যাক কালারটি সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আমরা যেই শেপটি কপি করছিলাম সেটা এই ব্ল্যাক কালারের উপরে অ্যাডজাস্ট করে বসিয়ে দিব। তো বসিয়ে দেওয়ার পর হাত দিয়ে নাড়াচাড়া করতে না পারলে এখান থেকে পজিশনটাকে সুন্দর করে আপনি এরকমভাবে নাড়াচাড়া করে নেবেন। তো আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়ে নিলাম। এখন হচ্ছে এই দুইটা পিকচারকে মার্চ করে একটা পিকচার বানিয়ে নেব, কারণ হচ্ছে যে এখান থেকে সাদা কালারটুকু ইরেজ করতে হবে, অর্থাৎ আমাদের যে কালো শেপটা তৈরি হয়েছে সেই শেপটাই শুধুমাত্র রাখতে হবে। তো ঘরের চালার যে ডিজাইনটা সেটা মোটামুটি তৈরি হয়ে গেছে। তারপর আমরা যে এই গ্রিল অপশনটা চালু করে রাখছিলাম সেটা অফ করে দেবো। এখন হচ্ছে যে আবার শেপে ক্লিক করে আরেকটা শেপ নিতে হবে, অর্থাৎ আমরা এক সাইডে একটা বর্ডার তৈরি করব, ঠিক আছে। তো বর্ডার তৈরি করার জন্য আপনার এই কালো একটা শেপ নেওয়ার পর এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে হবে আপনার এই বর্ডারের লেন্থটা কতটুকু হবে, অর্থাৎ প্রশস্তটা আপনার কতটুকু আপনি রাখতে চান। তো দেখেন এখন ঘরের যে চাল আছে সেটার মতোই একটু প্রশস্ত হয়ে গেছে। তো এই দুইটাকে লক করে নিতে হবে, কারণ হচ্ছে যে কোনো সময় নাড়াচাড়া লেগে সরে যেতে পারে, তাই লক করে নিলাম। এখন আর এটা নাড়াচাড়া লেগে সরে যাবে না। তারপর হচ্ছে শেপে ক্লিক করার পর এইখান থেকে হচ্ছে যে আমরা যেই শেপটা তৈরি করছিলাম, তো পাতা নেচার হাউস, তো আমরা এখন পাতা তৈরি করব। তো পাতা তৈরি করার জন্য এরকম একটি সাদা শেপ বা কালো শেপ নিয়ে নেবেন। তারপর হচ্ছে মাস্ক অপশনটি খুঁজে বের করবেন। তো মাস্ক অপশনটিতে যাওয়ার পর এখানে আউটলাইন দিয়ে দিবেন। এখান থেকে এই যে ডটগুলো দেখতে পাচ্ছেন এইগুলো দিয়ে আপনার পাতার একটা ডিজাইন তৈরি করতে হবে। তো দেখেন আমি কিভাবে শুধুমাত্র 2টা ডট রাখলাম, আর সবগুলো ডটই কিন্তু আমি কেটে দিছি এই ক্রস অপশন থেকে। তো আপনারা মাস্ক অপশন দিয়ে অনেক সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন করতে পারবেন। জাস্ট হচ্ছে আপনার কিছুদিন প্র্যাকটিস করতে হবে। তো ভিডিওগুলো দেখে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন যাতে আপনি কিছু শিখতে পারেন। তো ভিডিও দেখার সময় যদি তাড়াহুড়ো করে দেখেন তাহলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। এজন্য দেখার সময় মনোযোগ সহকারে দেখবেন যাতে আপনি একবার দেখলে এই ডিজাইনটি তৈরি করতে পারেন। এখন হচ্ছে যে এখানে এটা জাস্ট বসিয়ে দিলাম। এখন এই পাতার সাথে একটা গাছের ডিজাইন তৈরি করতে হবে। তো পাতার মাঝখানে একটা শেপ তৈরি করার জন্য আমি একটা বৃত্ত শেপ নিলাম, এটাকে কপি করব। কপি করার পর নিচের যে বৃত্তটা আছে সেটার কালার দিয়ে দেবো ব্ল্যাক কালার, কারণ হচ্ছে যে সাদা কালারটা আমাদের অটোমেটিক ইরেজ হয়ে যায়, কালার সিলেক্ট করতে হয় না এজন্য কিন্তু। তো পাতার মাঝখানের যে শেপটা তৈরি করার জন্য আপনার এই যে সাইডের যে কালো অংশটুকু দেখতে পাচ্ছেন বৃত্তের, সেই অংশটুকু কিন্তু থাকবে আর সবটুকুই কিন্তু কেটে যাবে। এজন্য আমি এই ধরনের একটা ডিজাইন তৈরি করলাম। তো ডিজাইনটি তৈরি করার পর ইরেজ কালার করতে হবে, কারণ হচ্ছে সাদা কালারটুকু ইরেজ করতে হবে। ইরেজ কালার অপশনে যাওয়ার পর টলারেন্স বাড়িয়ে দেবেন। এখন এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, এটাকে ক্রপ করে আমরা একটু ছোটো করে নিই, কারণ এত বড় আমাদের দরকার নেই। তো ক্রপ অপশানে যাওয়ার পর এখান থেকে এতটুকু অংশ আমাদের দরকার, এতটুকু রেখে দিলাম, আর বাড়তি অংশটুকু আমরা কেটে দিলাম। তো এটাকে সাদা কালার দিতে হবে, কারণ হচ্ছে যে আমাদের সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে সাদা কালারটা আমাদের সিলেক্ট করা লাগে না, অটোমেটিক ইরেজ হয়ে যায়। অন্য যে কোনো কালার দিলে কিন্তু আপনার সিলেক্ট করতে হবে, শুধুমাত্র সাদা কালারটি বাদে। এই জন্যই বারবার কিন্তু আমি সাদা কালারটুকু দিয়ে নিচ্ছি যাতে সিলেক্ট না করতে হয়। সিলেক্ট করা ঝামেলার কাজের মধ্যে যাওয়ার থেকে সহজভাবে আমরা ইরেজ করে নিব। তো মার্কস হয়ে গেছে। এখন হচ্ছে যে আবার ইরেজ কালার করতে হবে, এই জন্য ইরেজ কালারে চলে যাবেন। এখান থেকে আপনি অপশনটা চালু করার পর টলারেন্স বাড়িয়ে দিবেন। তারপর হচ্ছে যে আমরা যে গ্রাউন্ড ফ্লোরের যে শেপটা তৈরি করছিলাম, অর্থাৎ আমাদের নিচের যে শেপটা গ্রাউন্ডের, তো সেটা তৈরি করতে হবে। এই জন্য শেপে ক্লিক করবেন। শেপের থেকে হচ্ছে যে অর্ধবৃত্তির যে শেপটা আছে এটা আপনি বৃত্ত শেপ নিলেও হবে, আমি অর্ধবৃত্ত নিতেছি, কারণ হচ্ছে যে বড় শেপ নেওয়ার তো অতটা প্রয়োজন নাই। তারপরে নিলে কিন্তু ডিজাইনটা আপনি করতে পারবেন, সমস্যা নেই। তো এটা নেওয়ার পর হচ্ছে এটাকে কপি করবেন, নিচেটার কালার দেবেন হচ্ছে ব্ল্যাক কালার। ভিউয়ার্স আমি কিন্তু বারবার কালার কপি করতেছি, মার্কস করতেছি এবং কি আপনার ইরেজ করতেছি। ভিউয়ার্স একই প্রসেস দিয়েই কিন্তু আমি অনেকগুলো ডিজাইন করে ফেলেছি। জাস্ট হচ্ছে
যে আপনার টেকনিকগুলো দেখতে হবে যে কীভাবে করতে হবে এবং কোন শেপ নিলে আপনি কাজটি তাড়াতাড়ি করতে পারবেন। এখন হচ্ছে এই দুইটাকে মার্চ করে একটা পিকচার বানাতে হবে। তো পিকচার বানানোর পর হচ্ছে সাদা কালারটা ইরেজ করতে হবে, যেন ইরেজ কালারে চলে যাবেন, এখান থেকে টলারেন্স বাড়িয়ে দিবেন। তো দেখেন হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের যে শেপটা সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এইভাবে আপনি চাইলে আপনার মনের মতো করে টেকনিক খাটিয়ে আপনি সুন্দর করে সুন্দর ডিজাইন করতে পারবেন। আপনার ডিজাইনিংয়ের আইডিয়া থাকতে হবে, ক্রিয়েটিভিটি থাকতে হবে। আপনি কীভাবে কী করলে আপনার কোন কাজটা সহজ হবে সেটা মাথার মধ্যে আপনার আগে নিতে হবে যে কোন কাজটা কীভাবে করলে আমি সুবিধাজনকভাবে কাজটি শেষ করতে পারবো। তো আমি এটাকে মার্চ করে একটা পিকচার বানিয়ে নিলাম, কারণ হচ্ছে যে কোনো সময় শেপগুলো নাড়াচাড়া লেগে সরে যেতে পারে। এখন ডিজাইনটিকে করার জন্য সুন্দরভাবে এই পজিশনগুলোকে ঠিক করে নিব, কারণ হচ্ছে যে আমাদের এই পাশে জায়গার প্রয়োজন আছে এবং উপরেও জায়গার প্রয়োজন আছে, নিচেও জায়গার প্রয়োজন আছে। আপনার কোথায় ডিজাইনটা রাখলে আপনি সুন্দরভাবে ভালোভাবে অ্যাকুরেটলি ডিজাইনটা করতে পারবেন সেই জায়গাগুলোতে শেপগুলো বসিয়ে দেবেন। এখন হচ্ছে যে পাতার সাথে যে গাছটা আমি লাগাইছিলাম সেই গাছটার ডিজাইন করতে হবে। তো গাছটার ডিজাইন করার জন্য আপনি সরাসরি এটা ব্ল্যাক কালারের শেপ নিতে পারেন বা হচ্ছে সাদা কালারের শেপও নিতে পারেন। যে কোনো শেপ নিলে সমস্যা নেই, যে কোনো এক কালারের শেপ নিতে হবে। অর্থাৎ সাদা আর কালো কালার হচ্ছে এডিটিং করার জন্য আপনার সুবিধাজনক। এডিটিং করার পর হচ্ছে আপনি যে ধরনের কালার দেন কোনো সমস্যা নেই, কিন্তু এডিট করার সময় আপনার কালো এবং সাদা কালারটি হচ্ছে অনেক বেস্ট একটা অপশন। তো শেপটা নেওয়ার পর দেখেন আমি গাছের ডিজাইনটা করে ফেললাম। এটা কিন্তু আমি মাস্ক অপশন থেকে করছি, আমি যেরকমভাবে পাতাটা বানিয়েছিলাম সেরকমভাবেই কিন্তু করলাম। তো মাস্ক অপশন যদি না বুঝতে পারেন, এটাতে অনেক আমি ফাস্ট করে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে এই জন্য। তো এই ধরনের স্লো আমি কাজ দেখাইছি, আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনি সেই ভিডিওগুলো দেখতে পারেন। আপনি যদি গ্রাফিক্সে প্রফেশনাল একজন গ্রাফিক্স ডিজাইনার হতে চান, তাহলে আমার টিউটোরিয়ালগুলো দেখে আপনি মোবাইলের মাধ্যমে গ্রাফিক্স ডিজাইন শিখে প্রফেশনাল একজন ফ্রিল্যান্সার এবং একটি গ্রাফিক্স ডিজাইনার হতে পারবেন। তো আমি এটাকে কপি করে রেখে দেবো, জাস্ট হচ্ছে এটা পরে আমাদের প্রয়োজন হবে, এই জন্য আমি এটাকে কপি করে রেখে দিলাম, লক করে রেখে দিলাম, এটাকে হাইড করে রেখে দিলাম যাতে এটা ডিস্টার্ব না করে। তো এখন হচ্ছে যে দেখেন গাছের সাথে আমি কিন্তু পাতাটা বসিয়ে দিছি, এই গাছের এই যে এই শেপটা এবং কি পাতার শেপটা আমরা মার্চ করে নিব। যেটা কপি করে রেখে দিলাম সেটা না, কিন্তু সেটা তো আমরা লক করে রেখে দিছি, সেটা এই যে এটা উপরেই থাকুক। তো এখন হচ্ছে যে আপনার যেগুলো আপনি হাইড করছিলেন সেইগুলোকে আবার আনহাইড করে দেন। তো এখন এই পাতার শেপটা এই গাছের সাথে অনেক সুন্দরভাবে ম্যাচিং করে বসিয়ে দিতে হবে। অর্থাৎ এই পাতাটা যেই দিক আছে সেই দিক দিয়ে একটা স্পেস বের করতে হবে এবং কি ঘরের এই পাশের যে কালারটুকু আছে সেটুকু ইরেজ করতে হবে। তো একটা কপি করার পর এটাকে সাদা কালার দিয়ে দিবেন, কারণ হচ্ছে যে ভিউয়ার্স আপনারা বুঝেই গেছেন আমি কি বলতে চাইছি, এই সাদা কালারটা মার্চ হয়ে যাবে। কিন্তু তার আগে কিছু টেকনিক আছে, সেই টেকনিকগুলো দেখেন। এটাকে সুন্দর করে এটার উপরে বসিয়ে দেওয়ার পর এটার বর্ডার দিতে হবে, অর্থাৎ স্ট্রোক দিতে হবে। স্ট্রোক আপনি 3-4-5-এর কাছাকাছি রেখে দিবেন, যাতে আপনি যে পাতাটা রাখছেন, গাছটা রাখছেন, সেইখানে একটু স্পেস বের হয়। আপনি শুধুমাত্র কালার ইরেজ করলে তো হবে না, স্পেস বের করতে হবে। এজন্য হচ্ছে আপনার ঘরের যে শেপটা আছে সেটার সাথে সবার উপরের সাদা শেপটা আপনি মার্চ করে নেবেন। কি বলছি ভিউয়ার্স, যেটা কপি করবেন সেটা কিন্তু সবার উপরের লেয়ার চলে যাবে। তো আমি কপি করছি বিধায় কিন্তু উপরে লেয়ার চলে গেছে, দেখেন মার্চ করার পরে উপরে লেয়ার চলে গেছিলো, এটাকে আবার আমি নিচে নিয়ে আসলাম। তো এখন হচ্ছে যে ইরেজ কালারে চলে যাব আমি। ইরেজ কালারে যাওয়ার পর এটা টলারেন্স বাড়িয়ে দেবো। দেখেন শেপটা তৈরি হয়েছে কিন্তু বাড়তি অংশটুকু রয়ে গেছে, এই জন্য ইরেজার অপশনে যাবেন। এখান থেকে যে কালো যে দুইটা শেপ বাহিরে রয়েছে সেই শেপটুকু জাস্ট আমরা ইরেজ করে দিব। তাহলে দেখতে পারবেন যে আপনার ডিজাইনটা প্রায় রেডি হয়ে যাবে। তারপর কালার দিতে হবে এবং কি 3D ডিজাইন দিতে হবে এবং একটা জানালা তৈরি করতে হবে ঘরের মাঝখানে। তো দেখেন কত সুন্দরভাবে আপনার কালারটা ইরেজ হয়ে গেছে এবং কি একটা শেপ তৈরি হয়ে গেছে। এখন কালার অপশন থেকে সম্পূর্ণটুকুর কালার আমি দিয়ে দিব একটা করে, যেটার কালার যেরকম দিলে ভালো হয় সেরকমভাবে দিবেন। আর কালারটাই কিন্তু আপনার এই ডিজাইনটিকে হাইলাইট করার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই জন্য কালার দেওয়ার সময় অনেক মনোযোগ সহকারে কালারগুলো দিবেন এবং কি এই শেপগুলোকে ভালোভাবে পজিশন দেখে বসাবেন। এটা কিন্তু সবার উপরে থাকবে, কারণ হচ্ছে যে এই গ্রাউন্ডের নিচে যদি গাছপালা না যায় তাহলে কিন্তু ডিজাইনটা ভালো দেখা যাবে না, কালার দেওয়ার পর সেটা হাইলাইট হয়ে যাবে। এই জন্য ভালোভাবে ফলো করবেন কোন লেয়ারটা কোথায় রাখলে আপনার বেশি সুন্দর দেখা যাবে। তো দেখেন আমি এটা কিন্তু কালার দিয়ে দিলাম। এখন হচ্ছে জানালা তৈরি করতে হবে, তার আগে হচ্ছে যে আমি এগুলোকে মার্চ করে নিতে পারি এবং হচ্ছে ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিতে পারি। তো ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য আমি কোন অপশনে ক্লিক করলাম ভিউয়ার্স, দেখেন ব্যাকগ্রাউন্ডের যত ধরনের কাজ আছে সবগুলো কাজ করার জন্য আপনার ওই অপশন থেকেই করতে হবে। তো আমি ব্যাকগ্রাউন্ডের এতটুকু অংশ ব্যবহার করতেছি। তারপর হচ্ছে এটাকে গ্লসি টেক্সট এবং 3D দিলে তারপর হচ্ছে এই ডিজাইনটাকে প্রিমিয়াম মনে হবে। এখন হচ্ছে যে এই পাতাটাকে আমি সাইড দিয়ে বসিয়ে দেবো, এটার কালার দিয়ে দেবো হচ্ছে ঘরের যে হালকা কালারটা দিছি সেটার কালার দিয়ে দেবো। তো এভাবে আপনারা সুন্দর করে আপনার মনের মতো করে কালারগুলো দিয়ে আপনি ট্রাই করতে পারেন যে কোন কালারটা কোথায় ব্যবহার করলে আপনার ভালো দেখা যাবে। কিংবা হচ্ছে আমি যে ডিজাইনটা করছি সেটা কিন্তু অনেক প্রিমিয়াম ক্যাটাগরি। তো আপনি চাইলে এই ডিজাইনটা ফলো করতে পারেন বা এই ডিজাইনটা করে ট্রাই করতে পারেন যে এইভাবে ডিজাইন করলে তো অনেক সুন্দর লাগে বা এই ডিজাইনটা করার চেষ্টা করি। তো এইভাবে আপনার ডিজাইনিংয়ের আইডিয়া নেবেন, তারপর হচ্ছে ক্রিয়েটিভিটি দিয়ে আপনি নিজের মতো করে ডিজাইনগুলো করবেন। ঠিক আছে, এটাই যে করতে হবে তা না, আপনি আপনার চ্যানেলের জন্য বা আপনার বিজনেস পারপাসের জন্য, আপনার ফেসবুক পেজের জন্য, আপনার ফ্রিল্যান্সিং হলে আপনার ফ্রিল্যান্সিংয়ের জন্য এই ধরনের ডিজাইন কিন্তু ফলো করতে পারেন বা করতে পারেন।
তো সম্পূর্ণটুকুকে মার্জ করে একটা পিকচার বানিয়ে নিব, কারণ হচ্ছে যে এটাকে 3D ডিজাইন দিতে হবে। তো আমি কিন্তু জানালাটা অ্যাড করে নেই ভিউয়ার্স। এখন যদি আপনি জানালাটা অ্যাড করতেন তাহলে আপনার 2 মিনিট সময় আপনার বেঁচে যেত, কিন্তু আমি জাস্ট কাজের সুবিধার্থে আমি করি নাই, কারণ হচ্ছে যে আমার মনে ছিল না ডিজাইনটা করার জন্য। কিন্তু আমি পরে দেখাইছি ভিডিও শেষে, দেখেন আমি কিভাবে জানালাটা তৈরি করছি। তো এটাকে ইমপ্রেস অপশন দেওয়ার পর এটা নষ্ট হয়ে যেতে পারে, এরকমভাবে ডিজাইনটা ছোটো বড় করলে আপনার ডিজাইনটা একসময় ঠিক হয়ে যাবে। এখান থেকে ভ্যালভেট কমিয়ে দেবেন। তারপর হচ্ছে এই প্রত্যেকটা অপশনই আপনার গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ আপনার কালারটিকে গ্লোসি টেক্সট দেওয়ার জন্য। এটাকে 3D ডিজাইন দেওয়ার জন্য এই শ্যাডোতে চলে যাবেন, শ্যাডো থেকে আপনার অনেক সুন্দরভাবে 3D ডিজাইন দেওয়া যায়। তো এখন জানালাটা অ্যাড না করাতে দেখেন ডিজাইনটা কিন্তু প্রিমিয়াম মনে হচ্ছে না, এই জন্য আপনার জানালাটা তৈরি করতে হবে। আমি কালার ফিল্টার থেকে কালারটা একটু ব্রাইট করে নিচ্ছি, কালারটা একটু আপনার ডিক্রেস হয়েছিল, এটাকে আমি আবার ইনক্রিজ করে নিলাম। এখন হচ্ছে শেপে ক্লিক করবেন। জানালা তৈরি করার কোনো ফ্যাক্টর না, জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগবে। এখন আমি লেখাটা অ্যাড করে নিই, তারপর জানালাটা অ্যাড করে দেখাচ্ছি। এখান থেকে হচ্ছে আপনি যেই নামটি ডিজাইন করবেন, অর্থাৎ এটা আমি নেচার হাউস লোগো ডিজাইন করলাম, অর্থাৎ প্রাকৃতিক সব কিছু মিশিয়ে আমি একটা ঘরে ডিজাইন করলাম, এই জন্য নেচার হাউস নাম দিলাম। আপনারা আপনাদের বিজনেস পারপাসের নাম দিতে পারেন, আপনারা যে ডিজাইন করবেন সেই চ্যানেলের নাম দিতে পারেন, হচ্ছে ফেসবুক পেজের নাম দিতে পারেন, আপনার যেই ক্যাটাগরি হবে সেই ক্যাটাগরি দিতে পারেন। তো আমি যেহেতু একটা ন্যাচারাল ডিজাইন করলাম, সেজন্য ন্যাচারাল লোগো ডিজাইন বা নেচার হাউস এই ধরনের একটা হেডলাইন লিখে দিতে পারেন, কিংবা হচ্ছে নিচে আপনার হেডলাইনটা লিখে দিতে পারেন, আপনার কোম্পানির নেমটা লিখে দিতে পারেন। এটাকে 3D ডিজাইন দেওয়ার জন্য শ্যাডোতে চলে যাবেন। 3D ডিজাইন দেওয়ার জন্য কিন্তু 3D টেক্সট এবং 3D শেপের থেকে দেওয়া যায়। তো আমি শ্যাডো থেকে দিতেছি, কারণ হচ্ছে যে শ্যাডো থেকে দিলে সুন্দর বোঝা যায়। তো ডিজাইনটিকে প্রিমিয়াম ক্যাটাগরি করার জন্য আপনার বিভিন্ন অপশন ফলো করতে হবে এবং কোন অপশনটা কিভাবে কাজ করে সেটাও জানতে হবে। তো এই জন্য ভালোভাবে ফলো করবেন যে কোন ডিজাইনটা কখন কি অপশন দিয়ে কাজ করলে এটাকে আরও সুন্দর মনে হবে বা প্রিমিয়াম ক্যাটাগরি মনে হবে। তো এটাকে আমি একটু হাইলাইট কালার দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে জানালা তৈরি করতে হবে। জানালা তৈরি করার জন্য জাস্ট হচ্ছে শেপে ক্লিক করবেন, এখান থেকে শেপে ক্লিক করবেন, এখান থেকে 4 কোণাকার এই শেপটাই রেখে দেবেন। এটার কালার ব্ল্যাক দিতে হবে। আমি এখান থেকে কালারটা দিয়ে নিই, কালার অপশন থেকে কিন্তু আপনি কালারটা দিতে পারতেন, জাস্ট এখান থেকে সুবিধাজনকভাবে আমি কালারটা দিয়ে নিলাম। এখন হচ্ছে আবার শেপে ক্লিক করবেন, কারণ হচ্ছে যে এটাকে জানালায় ডিজাইন দেওয়ার জন্য আপনার এরকম একটা সাদা শেপ নিতে হবে। তারপর হচ্ছে এটাকে কপি করতে পারেন বা আরেকবার শেপে ক্লিক করে আরেকটা শেপ নিতে পারেন, এরকম প্লাস বানিয়ে চারদিকে সমান করে সুন্দর করে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এই 3টা পিক্সেলকে, অর্থাৎ কালো শেপটা নিলাম আর 2টা হচ্ছে মাঝখানের যে শেপ চিকন শেপ নিছি, সেই 3টা পিক্সেলকে মার্জ করে একটা পিক্সেল বানিয়ে নিব। তারপর হচ্ছে এটাকে সাদা কালার ইরেজ করতে হবে, এই জন্য হচ্ছে ইরেজার অপশনে চলে যাবেন, ইরেজ কালার অপশনে চলে যাবেন। এখান থেকে অপশনটা চালু করার পর টলারেন্স বাড়িয়ে দিবেন। এটার কালারও দিয়ে দিতে হবে আপনার হচ্ছে এই সবুজ কালার গাঢ় সবুজটা নাই, যে হালকা যে সবুজটা দিছি আমি সেটা দিয়ে দিতে হবে। ভালোভাবে বসানোর পর তো কালার অপশনে যাবেন, কালার অপশন থেকে হচ্ছে যে কালারটা সিলেক্ট করে দিবেন। তো ভিউয়ার্স আমি বলছি যে এই জানালাটা যদি আপনি ঘরে ডিজাইন করার সময়ই একসাথে মার্চ করে নিতেন তাহলে কিন্তু বারবার আপনার এই কাজটি করতে হতো না। দেখেন আমার একটু ভুলের জন্য 2 মিনিট সময় বেশি লাগলো, বা হচ্ছে যে একটু সময় বেশি লাগলো। তো ডিজাইনটি কিন্তু হয়ে গেছে। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।